আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি পুকুরে টানা জাল দেখিয়েও দিতেছে, দেখুন আপনারা। Ay, futsal, se me ha de dejar la buena. Uy, golo, gura gura. Pasta, gura gura. Gura jal. Aste mazı koydu. Baz, টানো ya. দিনের বেলা না, দিনের বেলা একটু বেশি আইব। রাতটা এমনি মাছের থুম ধরে থাকে, কেদার মধ্যে যায় তলে। শামসুবার ফুলানি। হ্যাঁ? শামসুবার ফুলা। না। বাংলাদেশি একটা পোনাগুলি আসলে কালা কালা ছোট ছোট, হ্যাঁ, কিন্তু এই পোনাগুলি চমৎকার। আমিও ভাবছিলাম যে একুরে এর ভিতরে নিয়ে দিলাম, হ্যাঁ সেরকম দেওয়া যাবে। তুই লেজগুলি দেখিস, একটু বড় হইলে পর লেজের কালারটা কিরকম হয়, এত চমৎকার, এত সুন্দর হয় লেজের কালারটা। লেজগুলি বড় সবুজ হয়ে যায়। বুড়া টান দাও, বুড়া টান দাও, বুড়া লে কুল তো বলে রাস্তা লাগবে কেন? রেহান দিয়েছে ফাঁকা বড় চলছে। জালটা একটু ফাঁসা শুকোইতো, জাল জানি হয়ে গেল, পেঁয়াজ টেস্ট হয়ে গেছে। ওই যে জালের মধ্যে এই লাগলে পরে ভাই পেঁচ খেয়ে যায়। ওই যে এই তো ময়লা ময়লা তো গাছের পাতা পড়ে যায়। বড় নলা মাছটা গেল গাছে আছে কতটি। দেখতে খাওয়াইছে ফুলি মাছ হয়েছে, দেখো ফুলি মাছ দেখলাম। ফুলি মাছের ফুলি আইব না তুই ভাই, ফুলি হেন আইব না, ফুলি ফুলি শেষ দিয়ে সারা পাইবেন না। ফুলি এই জালে ফুলি আসেনি। খারায় খারায় শীতে পরে আর খাবেন না, ওই মধ্যে ফলেন না, ওই জন্য চিরা গেছে। এমনি ধরেন যে ভাই এমনি চিরা অনেক চিরা জাল, মাছ তো বাইরে যায়। আরে জাল দিছিল এক গোটা ভিতর কাছে বানাইবেল দিকে, জাল সব হইলো শালা এই জায়গার ভিতরে লোক কি কমু।
মাঝে পরসা লাগে না বালতিটা তো নিতে হবে। সামনে নিলে আমার হ্যাঁ সামনে সামনে লাগবে না সামনে বইরে দেওয়া লাগবো না এক চাপা ওই কুটে ডালো সব মাছ হ্যাঁ তাই তো কেটে নিবি কেমনে আমি ওই পাশে সবাই দেন না ওই পাশে সবাই দেন তো যেমন বলে থাকে তাহলে কি করে বালতি হবে